আছে কি নাম ওর? বায়োডিন। বার্ডি, বার্ড থেকে বার্ডি। ও বার্ডি, বার্ডি বেবি, বার্ডি। বার্ডির মালিকের নাম কি? কার? বাপ বেটি দুজনেরই, অসুবিধা নাই। তাহলে তুমি কোন ক্লাসে পড়ো? আর তাহলে তো বড় হয়ে গেছো, রাখেন। বার্ডি চুপচাপ বসো। বেলাল দেখো তো কত হচ্ছে। হ্যাঁ একটু ধরে রাখেন, আপনি ধরে রাখেন, ধরে রাখেন। পুরো ওজনটা দেন, তাহলে ওজনটা আসবে। হ্যাঁ বেলাল দেখো, হ্যাঁ আপনি ধরে রাখেন। 4.5 কেজি, মাশাল্লাহ, ওজন তো আছে অনেক। বার্ডি তো পুরা হ্যান্ডসাম বয়। কাকু তোমার কি হয়েছে? বলে আমার ঠান্ডা লেগে গেছে, মুখ ফুলে গেছে, ও জ্বরও আছে গায়ে, বুঝছেন? কাকুর অবস্থা ভালো না। কয়দিন যাবত ভুগতেছে এটা? মানে আজকে আসলে খেয়াল করলাম, কালকে রাত্রে খেয়াল করছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো।